আমার জীবনে সব কিছুই আছে, কিন্তু মনটার মধ্যে একটুও শান্তি নেই। কষ্ট পেয়ে আর কি হবে? ঘুরে ফিরে এসে দেখি নিজের আপন মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট দেয়। কেন জানি না, খুব বেশিক্ষণ আমি সুখ ধরে রাখতে পারি না। দুঃখ এসে আমায় জড়িয়ে ধরে। শুধু ছেড়ে যাওয়াকে অভিনয় বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। মৃত্যুর যন্ত্রণা চেয়ে মানসিক যন্ত্রণা অনেক কষ্টদায়ক। বেশি ভালোবাসলে নাকি শরীরে কলঙ্কের দাগ লেগে যায়। কথাটা তো আসলেই সত্য। কোথাও যেন একটা লেখা দেখেছিলাম, অন্য কাউকে যদি তুমি না জানো তাহলে তার বিষয়ে বিচার করতে যেও না। তোমার জন্য যেই পরিমাণ চোখের পানি ফেলেছি, যদি এক ফোঁটা পানিও আল্লাহর দরবারে কবুল হয়, তোমার জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট এক ফোঁটা চোখের পানি। যে ছেলে ভালোবাসার জন্য তোমার শরীরের কাপড় খুলতে বলে, আর যাই হোক, সেই ছেলে তোমাকে কখনোই ভালোবাসেনি। কারণ যারা ভালোবাসে তারা কখনোই এই ধরনের কথা বলতে পারে না। চেহারা কালো হলেও ভাগ্য যদি ভালো হয়, কপালে সুখ থাকলেও কালো মেয়েটাও স্বামীর চোখে সুন্দরী হয়। এতদিনে খুব বেশি করে একটা কথা বুঝতে শিখেছি, স্বার্থ ছাড়া যেসব মানুষদের কাছে আমাদের কোনো গুরুত্ব নেই, তাদের কাছ থেকে দূরে সরে আসাই ভালো। জীবনে নেশা করেও দেখলাম নেশাটা ঠিকই কেটে যায়, কিন্তু কারোর মায়ায় পড়ে গেলে সেখান থেকে আর কখনো বের হওয়া যায় না। কোনো স্বামীকে দেখি নাই তার স্ত্রীর জন্য নিজেকে পরিবর্তন করতে, কিন্তু আমি অনেক স্ত্রীকে দেখেছি স্বামীর জন্য নিজেকে পরিবর্তন করেছে। তারপরেও সেসব মেয়েরা সবার চোখে খারাপ। আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, একটা মানুষকে নিজের পাশে পাওয়ার জন্য আমি অসহায়ের মতো কান্না করেছি, তবুও মানুষটা আমার হয়নি। কাউকে কখনো নিজের কষ্টগুলো বোঝাতে যেও না, কারণ মুখের কথা দিয়ে কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। দেখো, তুমি আঘাতটা ঠিক সেই জায়গায় করেছো যেখানে অনেক যত্ন সহকারে আমি তোমাকে রেখেছিলাম। আমার সারাটা জীবন মনে থাকবে, আমি ভাত খেতে খেতেও তোমার কথা ভেবে কান্না করেছি। আমি খুব খারাপ একটা মানুষ, আমার কাউকে লাগবে না। সবাই আমার কাছ থেকে অনেক দূরে থাকো। বর্তমান সম্পর্কগুলো এমন হয়ে গেছে যে খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত বোধ মনে করে। দেখো, জীবনটা ঠিকই কেটে যাবে, শুধু আফসোসটা থেকে যাবে তোমাকে না পাওয়ায়। সবাই বলে প্রথমবার ঠকে গেলে নাকি দ্বিতীয়বার সঠিক মানুষের দেখা পাওয়া যায়, কিন্তু আমি দ্বিতীয়বারও ভুল মানুষের প্রেমে পড়েছি। রাত জেগে প্রিয় মানুষটার কথা ভাবতে ভাবতে চোখ ভর্তি পানি নিয়ে ঘুমিয়ে যাওয়া মানুষটাই জানে নীরব রাতের বোবা কান্নাটা কতটা যন্ত্রণাদায়ক। কখনো কখনো অন্য কোনো মানুষকে খুশি করার জন্য নিজেকে সরিয়ে নিতে হয়। নারী কখনো হুট করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেল। নারী আরও বদলায় মেনে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেল। যাকে পাওয়ার জন্য আমার এত আশা, সেই মানুষটাই কখনো বুঝলো না আমার ভালোবাসা। সে নিজের ইচ্ছায় আমার লাইফে এসেছিল, আবার নিজের ইচ্ছায় চলে গেছে। কি বলবো তাকে? আমার ভালোবাসাটা সত্যিই ছিল
আর সেই সত্যির ভালোবাসাটাই ভুল মনে করে চলে গেল। এখন আর কোনো কিছু জানতে চাইবো না তোমার কাছে। মাফ করে দিও, অনেক অধিকার দেখেছি তোমার উপর। আগেকার মুরব্বীরা একটা কথা বলতো, মানুষ থাকতে কিছু মানুষ মানুষের মর্ম বোঝে না, সেই মানুষটা হারিয়ে গেলে তাকে কখনো আর ফিরে পাওয়া যায় না। আমি অনেকটা খেয়াল করে দেখলাম, যে মানুষগুলো নিঃস্বার্থভাবে ভালোবাসে, একটা সময় সেই মানুষগুলো অনেক কঠিনভাবে ঠকে যায়। আমি কখনো ভাবিনি তুমি এইভাবে আমাকে কাঁদিয়ে যাবে। আমি কারোর প্রিয় হতে পারিনি, না ঘরে না বাইরে। এটাই আমার অনেকটা দুর্ভাগ্য। আমি ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকে অনেকটাই পরিবর্তন করে দিয়েছে। মেয়েদের ভবিষ্যৎ কখনো টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্বশীল জীবন সঙ্গীর উপর। যদি ভালোবাসা সত্যিই হয়, হাজারটা ব্যথা পাওয়ার পরেও সেখানে থেকে যেতে ইচ্ছা করে। হাজার বছর পরেও যদি কখনো তোমার সাথে দেখা হয়, আমার একটা কথাই মনে পড়ে, আমি আজও তোমাকে অসম্ভব ভালোবাসি। জানো, তুমি অনেকটা ভাগ্যবান ছিলে। আমি শবে বরাতের রাতেও তোমার জন্য কান্না করেছি। কি সুন্দর আমাদের ভালোবাসা, তাই না? দেখো, হঠাৎ করে আমাদের কথা বলা বন্ধ হয়ে গেল। সত্যি বলছি, আত্মহত্যা যদি মহাপাপ না হতো, তাহলে নিজেকে খুব ভয়ঙ্কর একটা মৃত্যু উপহার দিতাম। তুমি কখনোই জানলে না আমি তোমার মায়ায় পইরা আমি আমার জীবনের মায়া ভুইলা গেছি। কোনো একটা অজানা মায়াবতীর জন্য আমার ঈদের আনন্দটা ভুলে গেছি। এই জীবনে হয়তো আমাদের আর কখনো দেখা হবে না, কিন্তু তোমার স্মৃতিগুলো সারা জীবন আমার সঙ্গী হয়ে থাকবে। তুমি তো হারিয়েই গেলে, কিন্তু তোমার মায়াটুকু কেন রেখে গেলে? ওহে আমার শখের নারী, জীবিত থাকার পরেও তুমি মৃত্যুর স্বাদ বুঝিয়ে দিলে। জীবনটা যেমন হয়ে গেছে যে একটু বেশি হাসলে সব দুঃখের কথা মনে পড়ে যায়। আমার খুব ইচ্ছা করে যে একদিন তোমার সামনে গিয়ে খুব জোর গলায় বলি, কেন তুমি বুঝলে না? বিশ্বাস করো, যখন তোমার কথা মনে পড়ে আমার নিজেকে সামলাতে খুব কষ্ট হয়। দেখো কতটা বেহায়া, সে থাকতে চায় না, আর আমি তার জন্যই কান্না করি। আর একবার যদি তোমাকে ফিরে পেতাম, জীবনটাকে আবার প্রথম থেকে শুরু করতাম। কপালে যেই মানুষটা আছে তাকে তো একদিন ঠিকই পাবো, কিন্তু মনের মাঝে যে আছে সেই মানুষটার কি হবে? এখন দেখি চারিদিকে ঈদের কতটা আনন্দ, আর এইদিকে আমি তোমাকে ছাড়া শূন্য। আমি এই কথাটা সব সময় মনে করি যে বাস্তবে তুমি আমার না, কিন্তু কল্পনাতে তুমি সারা জীবন আমারই থাকবে। মেরি জান, তুমি হয়তো জানোই না, তোমার মায়াটা আমাকে অন্য কারো দিকে ভুলেও তাকাতে দেয় না। হয়তো একদিন আমিও খুব সুখী হব, কিন্তু খোদার কসম, কোনোদিনও ভুলব না আমি সেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া কান্নাগুলোর কথা। জানো জান, সবাই আমাকে সান্ত্বনা দেয়, কিন্তু কেউই তোমাকে আমার কাছে এনে দেয় না। সেই মানুষটা জানে আমি অন্য কোনো মানুষকে পেয়ে গেছি, কিন্তু সেই মানুষটা আজও জানে না আমি এখনো তার অপেক্ষায় বসে আছি।
বিশ্বাস করো জান, আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নিব, ঠিক সেই দিনে তুমি বুঝবে আমার শূন্যতা। আমার হাসি খুশি জীবনটা নষ্ট করার জন্য তোমার মিথ্যা ভালোবাসাটাই যথেষ্ট ছিল। ও হে মায়াবতী, এই কপালে তুমি না থাকলেও এই হৃদয়ে তুমি সারাটা জীবন থাকবে। তোমার অভিনয়টা খুব দারুণ ছিল। তুমি স্বপ্ন দেখাইলে আমাকে, আর ঘর বান্ধিতে অন্য কারো সাথে। সে আমাকে বিদায় দেয়নি, সে পরিয়ে দিয়েছে কাফন। জিন্দা লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ দিচ্ছে না দাফন। যাও, তুমি খুশি থাকো। কেউ তোমাকে জিগাইলে বইলে দিও সে ধোঁকাবাজ ছিল। সে কখনোই বুঝবে না তার ব্যবহার আর অবহেলায় আমি কতটা কষ্ট পেয়েছি। তোমাকে দেখার স্বাদ আছে, কিন্তু ভুলে থাকার সাধ্য নেই। তোমাকে চাওয়ার অধিকার আছে, কিন্তু ভাগ্যে নেই। অপেক্ষা করেও যদি কখনো তোমাকে পাওয়া হয়, আমি সারাটা জীবন অপেক্ষা থাকব। ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।